Hello, assalamu alaikum. Good morning, everyone. This is me, Tasneem. Welcome to my channel and also welcome to Liaqat Kids English. This is class 3 to 4, 5 to 8 and batch 3. I hope you all are fine by the grace of Allah. How are you, Maria, Aisha, Zawa, Tasneem, Danba? Yeah, I'm fine, me. How are you? Alhamdulillah, I'm fine. So now we can start our today's lesson, that means new lesson. Today we have an important lesson. So first, we will practice. It is about past continuous. I think we will discuss about the last class. And ajke jeta korbo, amra past continuous niye porbo. Ekhan theke kichu exercise korbo. And picture describing, like picture thakbe kibhabe past continuous e amra a picture somporke describe korbo. After that, we will read like a story, you can say story, then we have some question. We have to do this question and answer, okay? And we will learn some conjugation of verb. Kichu conjugation of verb shikbo amra. And then we will watch a story. Today's story's name is Save Water. Ajke je story ta dilam, eta story ta naam hoche Save Water. And last one, there is a riddle, okay? That's it for today's lesson. I think you can see the screen. Amake to sound diye shobai bolo, it's okay. Yes, miss, but answer gula dekha jacche. Why? Ami to answer dekhachhi na. Acha. Ebar dekho to, it's okay now. Acha, sound diye dicchi. Ekhono ki answer dekha jacche? Yes, miss. Yes, miss. এখন দেখা যাচ্ছে না মিস। আমি কি মিস? একজন বলল yes, একজন বলল no. আমি কোথায় যাব? মিডলে থাকব। No, miss. এখানে দেখা যাচ্ছে না। আচ্ছা, এখন দেখা যাচ্ছে না। Yes, miss. দেখা তো যাচ্ছে না। আচ্ছা, দেখা যাচ্ছে না। That means আমরা question দেখতে পাচ্ছি, but we cannot watch the answer. No, Aisha? Yes, miss. Dawal? Okay, can a question there was, but answer there on it. Yes. Acha, so I was doing past continuous. I was doing dilanje. Itai hoche past continuous format structure. Ki hobe subject was othoba were subject onujayi, then verb, verb sheshe ing. That's it. Tale amra ektu boli, I was doing. Eta mathay jukai, tale bujbo je eta past continuous structure. Bhinge bhinge khyal korbo subject was or were then var var besheshe ing. Maria bolo to structure ta ki bollam. Maria, tell me. Subject was ar holo var besheshe ing shudhu was hobe na. Was ekta example dilam. Yes, was or were ebong have has No, only was othoba oyar tarpor amader verb hobe verbe shaste ing. Yes, tale subject was were then verb then ing. That's it. Past continuous, clear. Acha, tale ekhane bollo shobai to korche amra instruction ta pori ki boleche 13.3 complete the questions. Complete the questions. Question gulo ke complete karo. Use was or where ing. Use what, where, why, if necessary. Acha, khyal korte hobe Maria. Monojog dite hobe. Ki ki amader ekhanei kintu clue ta dewa ache. Ki ki korte boleche. Prothome boleche complete the questions. Amra manlam question complete korte bollo. Tarpor bollo use korte was or where then ing. Was othoba were tarpor verb sheshe ing tarpor boleche use byabohar koro what where why if necessary means jodi proyojon hoy tahole tumi ei wh question gulo ki korte paro use korte paro clear everyone acha so one by one okay amra jai you leave ekhane ache you leave dash dewa ache e dash e amra question banabo in 1999 eta question ar eta hoche answer so answer dilo in london
in London. তাহলে কেউ যদি অ্যানসার দেয় in London, তার মানে নিশ্চয়ই জানতে চাচ্ছে যে তুমি কোথায় বাস করছো, তাই না? Where, আমরা এখানে first wh আসবো, where, ইউর সাথে হবে অয়ার, হয়ার অয়ার, দেন সাবজেক্ট নিব ইউ, হয়ার ওয়ার ইউ লিভিং, কারণ লিভ আছে এর সাথে আয়ান্স। আর এই ক্লু গুলো দেখিয়ে বুঝতে পারছি যে তুমি কোথায় বাস করছিলে, ঠিক আছে? হোয়ার ওয়ার ইউ লিভিং, ক্লিয়ার? আচ্ছা, ইউ ডু যদি বলি, হোয়ার ওয়ার ইউ লিভিং ইন 1999, মানে কি 1999-এ, মানে এখন ওটা কিন্তু পাস্ট হয়ে গেছে, তুমি কোথায় বাস করছিলে, বাংলাটা কি হবে? করছিলে, তাই না? এখন না, কিন্তু করছিলে। হোয়ার ওয়ার ইউ লিভিং ইন 1999, দেন অ্যান্সার আসছে ইন লন্ডন। আচ্ছা, তাহলে এবার দেখো, ইউ ডু ড্যাশ আছে এখানে, কোশ্চেন বানাতে হবে অ্যাট 2 o'clock, অ্যান্সার আসছে আই ওয়াজ অ্যাজ এ স্লিপ, মানে আমি ঘুমিয়েছিলাম। তাহলে নিশ্চয়ই কেউ একজন কোশ্চেন করেছিল যে তুমি 2টার সময় কি করছিলে, am I right? যদি বাংলাটা বলি যে তুমি 2টার সময় কি করছিলে, অ্যানসারটা জাওয়াত বলো তো কি হতে পারে? মিস, এটা হবে what were you doing at 2 o'clock. Excellent, what were you doing at 2 o'clock, clear? আমরা কোশ্চেন করছি যে তুমি 2টার সময় কি করছিলে, অ্যানসার আসছে I was as asleep, আমি ঘুমিয়েছিলাম। I was, past tense. 3 number, it rained when you got up. No, it was sunny. তাহলে নিশ্চয় এমন একজন কোশ্চেন করেছে যে যখন তুমি উঠেছিলে তখন কি বৃষ্টি পড়ছিল? যখন তুমি উঠেছিলে, মানে উঠেছিলে মানে ঘুম থেকে উঠেছিলে, তখন কি বৃষ্টি পড়ছিল? তখন অ্যান্সার আসছে নো, ইট ওয়াজ সানি, না এটা ছিল রৌদ্রোজ্জ্বল, মানে বৃষ্টি হচ্ছিল না। সো আয়েশা বলো, হোয়াট ইজ দ্য রাইট অ্যান্সার? মিস, দ্য রাইট অ্যান্সার ইজ হোয়াট ইট ওয়াজ, ওয়াজ ইট ওয়াজ রেইনিং ওয়েন ইউ গট আপ। আচ্ছা, ওয়াজ ইট, আবার বলো, ওয়াজ ইট ওয়াজ রেইনিং ওয়েন ইউ গট আপ। আচ্ছা, ইট, ওয়েট ওয়েট করি, ওয়াজ কি একটা সেন্টেন্সে দুইবার বসাবো আমরা, পাস্ট টেন্স দুইবার বসাবো? নো মিস, তাহলে খেয়াল করি, স্ট্রাকচারটা খেয়াল করে করে বসাও, কারণ যখন কোশ্চেন আসবে নিশ্চয়ই ওয়াজটা আগে নিয়ে আসবো, এটাই তো, আর তো কিছু না। তাহলে আবার করো, আয়েশা তুমি বলো, ওয়াজ, ওয়াজ ইট, ওয়াজ ইট, আচ্ছা এবার ভার্ব কোনটা এই লাইনে, এই এখানে ভার্ব কোনটা? রেইন, rain, rain টা হচ্ছে verb, তাহলে rain এর সাথে কি দিয়ে দিব? ing, was it raining when you got up? Very good, এই যে আমরা যখন স্ট্রাকচারে ফেলে দিই তখন কিন্তু আর ভুল হয় না, তাই না? Was it raining when you got up? Was it raining when you got up? যখন তুমি উঠেছিলে তখন কি বৃষ্টি হচ্ছিল? মানে বুঝতে পেরেছে? কারো কোনো প্রবলেম যে কেন এভাবে হচ্ছে? Was it raining when you got up? Okay, and then number 4, she'll drive so fast. Answer বলো, because she was late. আচ্ছা, এটা আমি কিছুই ক্লু বলবো না, কে বলতে পারবে? Because বলেছে মিস, আমি, মিস, আমি, মিস, আমি বলবো, মিস, why? হ্যাঁ, why she was driving so fast? আবার বলো, why she was driving? হ্যাঁ হ্যাঁ, আমি একটু খেয়াল করি, অনেকটা কাছাকাছি চলে আসছে, বাট একটু গোছাতে হবে। গোছানোটা হচ্ছে তুমি ফার্স্টে কি দিলে, থিংক করো, why, কারণ, why এর পরে কি হবে? যদি আমরা was, yes, তাহলে why, তাহলে why was, কারণ আমরা শিউর সাথে দিব was, তাই না?
তাহলে বলো why was why was she driving so fast? Very good, very good. আমি চাচ্ছি যে আমি বলতে না তোমরাই বলবে. Why was she driving so fast? কেন সে এত দ্রুত চালাচ্ছিল? Because she was late. কারণ সে অনেক দেরি করে ফেলেছে. হয়তো বা সে কোথাও যাবে, ট্রেন ধরবে, বাস ধরবে, হ্যাঁ প্লেন ধরবে. সে খুব ফাস্ট ড্রাইভ করছিল. ক্লিয়ার সবাই? Why was she driving so fast? আচ্ছা, তারপর একটা প্রিয়ন্তি চুপচাপ আছে, প্রিয়ন্তি বলবে. Team, where are suit yesterday? তখন অ্যান্সার বলেছে, no, a t-shirt and jeans. কি হতে পারে খেয়াল করো. যদি বলি টিম কি গতকাল স্যুট পরেছিল, তাহলে কি হবে? এখানে আগে বলো ডব্লিউএইচ কোশ্চেন আসবে? প্লিজ ট্রাই করো. আচ্ছা আগে বলো এখান থেকে আমাদের হোয়াট হোয়ার হোয়াই কিছু নিতে হবে? যদি সে কি পড়েছিল, টিম গতকাল কি একটা স্যুট পরেছিল? আচ্ছা যদি বলি টিম মানে পড়তেছিল আর কি, যদি বলি যে সিম গতকাল একটা স্যুট পড়তেছিল, তাহলে কি হবে? আমরা এটাকে কোশ্চেন না বানিয়ে আমরা এটাকে স্টেটমেন্টে করি. আগে বলবো টিম, বলো টিম টিম টিমের সাথে কি হবে, ওয়াজ আর ওয়্যার? ওয়াজ ওয়াজ. আচ্ছা তাহলে টিম ওয়াজ. তারপরে ভার্ব কোনটা? ওয়্যারিং. হ্যাঁ, টিম ওয়াজ ওয়্যারিং আ স্যুট ইয়েস্টারডে. এটা ছিল স্টেটমেন্ট. এবার এটাকে কোশ্চেন বানাও. কোশ্চেন হলে ওয়াজটাকে আগে নিয়ে আসো. ওয়াজ টিম ওয়্যারিং এ স্যুট ইয়েস্টারডে? ভেরি গুড. অ্যান্সার ইজ নো, আর টি শার্ট অ্যান্ড জিন্স. বুঝতে পেরেছি প্রিয়ন্তি? ইয়েস. মানে এখানে কি আমাদের ডব্লিউএইচ কোশ্চেন দরকার ছিল? নো. ডব্লিউএইচ কোশ্চেন কোনগুলো বলো? ডব্লিউএইচ ওয়ার্ড কোনগুলো? ওয়াই. দিজ আর ডব্লিউএইচ ওয়ার্ড. ওকে, আচ্ছা তাহলে এবার বুঝতে পেরেছি. ওয়াজ টি ওয়্যারিং আ স্যুট ইয়েস্টারডে? এবার সবাই প্রতিটা সেন্টেন্স তিনবার করে জোরে জোরে পড়ো. সবাই সাউন্ড হোক, আমি তো শুনতে চাচ্ছি. থ্রি টাইমস করে পড়বে. আগে কে পড়তে পারে আমি দেখবো. আয়শা আফরিন সাউন্ড দিয়ে পড়বে, বাকিরা সাউন্ড ছাড়া পড়ো. Where were you living in 1999? What were you doing at 2 o'clock? Was it raining when you got up? Why was Sue driving so fast? Was Tim wearing a suit yesterday? Very good. বুঝতে পেরেছি? আচ্ছা, so now I am going to another slide. Just show your copy, everyone. Copy টা show করি. সবাই লিখেছি? Very good. প্রিয়ন্তি লেখাটা ভালো লাগছে, ছোট ছোট লেখা. আচ্ছা, জাওয়াদের হ্যান্ড রাইটিং সুন্দর, কাটাকাটি হয়েছে একটু. আচ্ছা, তাসমিম তানহা, মারিয়া শো ইউর কপি. তাসমিম তানহা শো ইউর কপি. আমার তো অনেক কাটাকাটি হয়েছে. আচ্ছা, তাও একটু দেখি, না প্রবলেম. আচ্ছা, এবার আমরা নেক্সট স্লাইডে যাচ্ছি. এটা আমি কিছুই বলবো না, তোমরা করবে. ফার্স্ট নিজেরা একটু পড়ো. আচ্ছা মারিয়া, তুমি নিজে আগে পড়ো, দেখি নিজে পড়ে বুঝতে পারো কিনা. Look at the picture. You saw a tree in the street. Street.
Miss street মানে কি? Street means রাস্তা, road, street. Street yesterday afternoon. And what was he doing right? Right positive. Positive and or negative sentence. Orthoki, what is the meaning of these lines? Can positive. মানে যোগ এই কালকে হলো আফটারনুনে রাস্তায় বেরিয়েছিল ওই সে কি করছে সেটাকে পজিটিভ আর নেগেটিভ সেন্টেন্স তৈরি করতে বলছে ওকে হ্যাঁ ভালো ছিল এবার আমি একটু বলি লুক এট দ্য পিকচার পিকচারটার দিকে তাকাও ইউ স তুমি দেখেছিলে জয়ী জয়ীকে তুমি দেখেছিলে ইন দ্য স্ট্রিট কোথায় দেখেছিলে রাস্তায় কখন ইয়েস্টারডে আফটারনুন গতকাল বিকেল বেলায় তুমি তাকে দেখেছিলে ওকে হোয়াট ওয়াজ হি ডুইং সে কি করছিল হোয়াট ওয়াজ হি ডুইং সে কি করছিল রাইট পজিটিভ অর নেগেটিভ সেন্টেন্সেস ইউ হ্যাভ টু রাইট ডাউন এখানে ক্লু দেওয়া আছে যদি ক্লুটা তার পিকচারের সাথে যায় সো ইট ইজ পজিটিভ আর যদি ক্লুটা তার পিকচারের সাথে না যায় তাহলে তার মানে এটা নেগেটিভ আচ্ছা একটা বুঝাই দিই এখানে লেখা আছে সে কিন্তু বলছে হাই আই এম গোয়িং শপিং সে কোথায় যাচ্ছে শপিং এ যাচ্ছে কোথায় যাচ্ছে শপিং এ যাচ্ছিল জয়ি নাম্বার ওয়ান এ লেখা আছে ওয়ার আর জ্যাকেট বলেছে ওয়ার আ জ্যাকেট সো এখানে কি সে কি জ্যাকেট পরেছে মনে হচ্ছে নো জাস্ট টি শার্ট পরেছে না ইট ওয়াজ এ ব্ল্যাক টি শার্ট মেবি সো সে জ্যাকেট পরেনি তাহলে আমরা কি বলবো এটা নেগেটিভ ইট ইজ পজিটিভ অর নেগেটিভ জাওয়াদ ইট ইজ নেগেটিভ নেগেটিভ তাহলে নেগেটিভ হলে আমরা নেগেটিভ কন্টিনিউয়াসটা কিভাবে করব হি ওয়াজেন্ট ওয়্যারিং আ জ্যাকেট ক্লিয়ার স্ট্রাকচারটা হি ওয়াজ দিব ওয়াজ এর সাথে নট দিব তারপর ভার্বের শেষে আইএনজি দিব হি ওয়াজেন্ট ওয়্যারিং আ জ্যাকেট আচ্ছা যদি ধরো সাপোজ সে যদি জ্যাকেট পরছিল মানে পরেছিল তখন কি বলতাম আমরা জাওয়াদ বলো যদি ইফ দ্য সেন্টেন্স ওয়াজ পজিটিভ হি ওয়াজ ওয়্যারিং আ জ্যাকেট এক্সেলেন্ট তাহলে যদি পজিটিভ হতো তাহলে আমরা বলতাম হি ওয়াজ ওয়্যারিং আ জ্যাকেট যেহেতু সে জ্যাকেট পরছিল না সো হি ওয়াজেন ওয়্যারিং আ জ্যাকেট সো হিয়ার 2 to 8 দুই থেকে 8 পর্যন্ত তোমরা করো এখানে ক্লু দেওয়া আছে সবাই আমি টাইম দিয়ে দিচ্ছি Now it is 9:27. Now it is 9:27. You have to complete 9:31. ঠিক আছে 4 মিনিট দিলাম দ্রুত করতে হবে ক্যারি আছে ক্যারি আ ব্যাগ গো টু দ্য ডেন্টিস্ট ইট অ্যান আইসক্রিম ক্যারি অ্যান আমব্রেলা গো হোম ওয়্যার আ হ্যাট রাইড আ বাইসাইকেল ওকে Everyone do within just 4 minutes. Priyanti, do you have any question? No, miss. Okay, try for just positive. If it is true, then you can, it's a positive sentence. If it is not, True, then you write it the negative sentence. That's it. Okay. Miss, I have a question, Ashafreen. Yes, say. Miss, what is the spelling of caring? Caring. C-A-R-R-Y-I-N-G. Okay, Miss, thank you. এখানে একটু গরম পানি দিলেই হবে এটাই থাকবে ইউ হ্যাভ অনলি 2 মিনিটস লেফট দোজ হু কমপ্লিটেড দিস টাস্ক ইউ হ্যাভ টু রিড অল দ্য সেন্টেন্সেস অ্যাট লিস্ট 5 টাইমস
যাদের লেখা শেষ হয়ে যাবে প্রতিটা সেন্টেন্স পাঁচবার করে পড়বে। ওকে, মিস এই যে এখানে যে নেগেটিভ গুলো আছে, এগুলি নেগেটিভ গুলো কি আবার পজিটিভ গুলো লিখতে হবে? নো, যদি পিকচারের সাথে যায় আমরা ট্রু সেন্টেন্স লিখবো। অ্যাকচুয়ালি ট্রু সেন্টেন্স মানে পিকচারের সাথে, যেরকম একটা যদি বলি আমরা, এখানে ক্লু দেওয়া আছে, হাই আই এম গোয়িং শপিং, সে কোথায় যাচ্ছে? অ্যাকচুয়ালি শপিং এ যাচ্ছে, হ্যাঁ শপিং এ যাচ্ছে। কিন্তু তিন নম্বরে দেওয়া আছে গো টু দা ডেন্টিস্ট, এখন সে কি আসলে ডেন্টিস্টের কাছে যাচ্ছিল? তাহলে মিস এদিকে কি আমি শপিং দিব নাকি এটা নেগেটিভ? না, নেগেটিভটাই দিব, শপিং দিব না, নেগেটিভটা দিব। মিস আমার শেষ তাহলে। ওকে, আচ্ছা, ইউ হ্যাভ টু ওয়েট ফর আদার্স, ওকে, এন্ড রিড দ্য সেন্টেন্সেস, এভরি সেন্টেন্সেস ফাইভ টাইমস, সবগুলো সেন্টেন্স পাঁচবার করে পড়ো। তাসনিম তানহা, সাউন্ড বন্ধ করে দিয়ে জোরে জোরে পাঁচবার পড়ো। Okay, your time's up. Priyanti, bolo number two. He was carrying a bag. Acha. Abar bolo, carry a bag. He was carrying a bag. Very good. He was carrying a bag. No? আমরা দেখতেই পাচ্ছি যদি পিকচারের দিকে তাকাই, সে কিন্তু একটা ব্যাগ ক্যারি করছে। হি ওয়াজ ক্যারিং আ ব্যাগ। ওকে, নাও আয়েশা আফরিন, নাম্বার 3। ইয়েস মিস, নাম্বার 3 অ্যানসার ইজ হি ওয়াজন্ট গোইং টু দ্য, হি ওয়াজন্ট গোইং ডেন্টিস্ট, হি ওয়াজন্ট গোইং টু দ্য ডেন্টিস্ট, টু দ্য ডেন্টিস্ট লিখতে হবে, হি ওয়াজন্ট গোইং টু দ্য ডেন্টিস্ট। মারিয়া, আমরা কিন্তু এটার মধ্যে একটা স্টপ ওয়াচ এর কম্পিটিশন নিব, সো সবাই একটু পড়তে থাকি। হ্যাঁ, নাম্বার 4, ইট অ্যান আইসক্রিম, হি ওয়াজ ইটিং অ্যান আইসক্রিম, ভেরি গুড, হি ওয়াজ ইটিং অ্যান আইসক্রিম। এন্ড নাম্বার 5, জাওয়াদ, ওকে মিস, হি ওয়াজ নাম্বার 5 হচ্ছে হি ওয়াজন্ট কেয়ারিং অ্যান আমব্রেলা। আমরা নাম্বার 5 হচ্ছে এটা বলবো না, বলবো নাম্বার 5 ইজ, ওকে, জাওয়াত, মানে নাম্বার 5 হচ্ছে, বাংলাটা বলবো না, না বলে বলবো, নাম্বার 5 ইজ, আর দ্য অ্যানসার অফ নাম্বার 5 ইজ ক্যারিং, হি ওয়াজন্ট ক্যারিং অ্যান আমব্রেলা। ক্লিয়ার? ইয়েস প্লিজ। ওকে, আচ্ছা, নাও তাসমিম তানহা, 7, he was wearing a cat, it was a hat, 6, go home, 6, he wasn't going home, very good, he wasn't going home, Zawad, 7, wear a hat, he was wearing a hat, he was wearing a hat, she ekti hat porchilo tai na, and number 8 maria, ride a bicycle, acha priyanti ektao bolechilen, yes miss, acha maria bolo 8 number, he wasn't ride a bicycle, ride hobe riding, yes tale ride bolle keno, আবার বলো, হি ওয়াজ রাইডিং আ বাইসাইকেল, রাইডিং বাইসাইকেল, রাইডিং আ বাইসাইকেল, এ বাইসাইকেল বলবো না, বলবো আ বাইসাইকেল, হি ওয়াজ ইন রাইডিং আ বাইসাইকেল। ক্লিয়ার? এবার তোমরা চেষ্টা করো সবাই একটা লং ব্রিথ নিয়ে উইদাউট এনি ব্রিথে পড়ার চেষ্টা করো আটটা সেন্টেন্স। He wasn't wearing a jacket. He was carrying a bag. He wasn't going to the dentist. He was eating an ice cream. He wasn't carrying an umbrella. He wasn't going home. He was wearing a hat. He wasn't riding a bicycle. ঠিক আছে? ওকে, ডান হলে আমাকে বলো, আমি একটা কম্পিটিশনে যাব।
तौसीफ मात्र आस्तेছে ডানো আচ্ছা আমরা অনেক দিন পরে একটু স্টপ ওয়াচ খেলব ডু ইউ হ্যাভ এনি প্রবলেম ইফ আই প্লে নো মি ওকে সো আমাদের গার্লস দের মধ্যে হচ্ছে আয়শা আফরিন এবং বয়েজ দের মধ্যে হচ্ছে জাওয়াল এমডি জাওয়াল ঠিক আছে কি করতে হবে স্টপ ওয়াচ মানে কি তোমার টাইমের মধ্যে পড়তে হবে লেট মি স্টার্ট মাই স্টপ ওয়াচ ইয়েস এই যে স্টপ ওয়াচ আমি টাইম দিব ওকে বুঝতে পেরেছিস জাওয়াল ইয়েস মিস গলা শুকিয়ে আসছে ইয়েস অর নো ইয়েস মিস আচ্ছা আমি জাওয়াদকে দেখি মনে হচ্ছে তার গলা শুকিয়ে আসছে একটু পানি খাই জাওয়াদ মিস প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ে কি আবার শেষ থেকে প্রথম পর্যন্ত না না আমি একবারই বলবো জাস্ট ওয়ান টাইম জাওয়াদ হ্যাভ এ গ্লাস অফ ওয়াটার ইয়েস মিস আচ্ছা ওকে স্টপ ইওর অডিও আচ্ছা নাও আয়শা আফরিন ফার্স্ট বলবে দেব কত অল্প সময় বলতে পারে আয়শা আফরিন রেডি ওয়ান টু স্টার্ট He wasn't wearing a jacket. He was carrying a bag. He wasn't going to the dentist. He was eating an ice cream. He wasn't carrying an umbrella. He was going home. He was wearing a hat. He wasn't riding a bicycle. Dentist. Okay. Okay. Wait. Aage wo shesh koruk. Acha. Aisha Afrin's time hoche 9.96. Okay. So Zawad, if you want to win her, you have to complete before this time. এটার আগে শেষ করতে হবে ওকে ওয়েয়ারিং সার্টিফিকেট ফিল বাস আমি তো স্টার্ট বলি নাই জাওয়াদ স্টার্ট হইতে হবে তো সো জাওয়াদ সাউন্ড দেই আমি যখন বলবো রেডি ওয়ান টু স্টার্ট দেন ইউ উইল স্টার্ট ওকে এমডি জাওয়াদ সাউন্ড দেই ইয়েস মিস হি ওয়াজন্ট ওয়ান টু স্টার্ট হি ওয়াজন্ট ওয়েয়ারিং আ জ্যাকেট হি ওয়াজ ক্যারিং আ ব্যাগ হি ওয়াজন্ট গোইং টু দা dentist he was eating an ice cream he wasn't carrying an umbrella he wasn't going home he was wearing a hat he wasn't riding a bicycle okay bhalo chilo bolata bhalo chilo kintu speed kom chilo 10 seconds beshi legeche tomar so your time is 19.45 bujhte pereche jawad তাহলে আমাদের রিডিং এর ডিফারেন্সটা বুঝে আমরা স্টপ ওয়াচ দিয়ে আমরা কিন্তু রিডিং এর ডিফারেন্সটা বুঝতে পারছি থ্যাংক ইউ আয়শা আফরিন হচ্ছে উইনার তার মানে গার্লস আর উইনার ওকে তাহলে জাওয়াদ এই যে এভাবে আমরা স্টপ ওয়াচ দিয়ে বাসায় পড়ব কি বললাম একটা জিনিসই পাঁচবার পড়ব প্রতিবারই আমরা টাইম লিখব অথবা বাবার সাথে কম্পিটিশন দিব বা মার সাথে কম্পিটিশন দিব ওকে বুঝতে পেরেছি ইয়েস মিস আচ্ছা ফার্স্ট হলে বাবা থেকে গিফট নিব ওকে তাওসিফ হাউ আর ইউ তাওসিফ আই থিং তাওসিফ মেবি ম্যাম আসসালামু আলাইকুম আমি তাওসিফ রামু বললাম আচ্ছা ও স্টেশনে না ও ঢাকা গেছে তো ঘুমায় পড়ছে কালকে রাতে অনেক রাতে এই এজন্য ও অ্যাটেন্ড করতে পারে না এজন্য আমি এবার ঢুকছি যাতে ক্লাসটা মিস না হয় আচ্ছা ঠিক আছে আপু ওকে জি জি আপু মেবি মনে গাড়িতে আছেন নাকি জি মানে আপনি কি গাড়িতে আছেন নাকি হ্যাঁ হ্যাঁ আমি এবার গাড়িতে আচ্ছা ওকে থ্যাংক ইউ আপু আচ্ছা সো এবার আমরা তাহলে বুঝতে পেরেছি সবাই সো আজকে আমরা বাসায় কি করব বাবা অথবা মায়ের আগের একটা পিকচার নিব কি বললাম আগে ছবি আছে না পিকচার নিয়ে এই পিকচার নিয়ে বাবা মার ছবিটা নিয়ে আমরা 10টা লাইন করে লিখবো পারবো না যে বাবা কি পড়া ছিল কি পড়া ছিল না নিজে থেকে ক্লু নিয়ে সুন্দর করে অথবা নিজের একটা পিকচারই নিব আর ইউ ক্যান ডু ইট ইয়েস সবাই পারবো না ইনশাআল্লাহ আচ্ছা তাহলে যেটা কিন্তু পিকচার ডিসক্রাইবিং এর মতো একটা পিকচার নিয়ে আমরা এটা সম্পর্কে বললাম যে জয়ী কি করছিল আর কি করছিল না দ্যাটস ইট ওকে সো নাও আই এম গোইং টু দ্য অ্যানাদার স্লাইড Do you have any question? কারো কোনো question আছে? যে মিস বুঝি নাই আবার বুঝাই দেন ওকে সো এখন আমরা একটু স্টোরিটা পড়বো সবাই খেয়াল করি কারণ স্টোরিটা যদি আমরা ভালো করে পড়তে পারি ভালো করে বুঝি তাহলে আমরা question answer answer করতে পারবো স্টোরিটার নাম হচ্ছে দ্য অ্যাপল অ্যান্ড দ্য ব্যানানা দ্য অ্যাপল অ্যান্ড দ্য ব্যানানা ওকে
One day an apple say to a banana. একদিন একটা অ্যাপেল বানানাকে বলেছিল, You are shaped like the moon. তোমার শেপটা হচ্ছে মুনের মতো, তোমার আকৃতিটা হচ্ছে মুনের মতো. The banana said, Yes, I know, হ্যাঁ আমি জানি. And I am also the same color as the moon. আমার শেপটা আমি জানি মুনের মতো, এমনকি আমার কালারটাও মুনের মতো. তাহলে মুনের সাথে কলার দুইটা মিল আছে, তাই না? One is shape, another is color. বলো, one is shape and another is color. Okay. তাহলে এতটুকু বুঝতে পেরেছি সবাই? আবার বলবো? আচ্ছা. Okay. Then, এবার কি হলো? The apple said, apple বলেছিল, I am bright red. আমি হচ্ছে উজ্জ্বল লাল. Some of my family are green and some are yellow like you. বলেছে আমি হচ্ছে উজ্জ্বল মানে টকটকে লাল, আর আমার আরো কিছু ফ্যামিলি বলতে যে আমার আরো বিভিন্ন কালার আছে, লাইক গ্রিন কালার আছে আর ইয়েলো আছে তোমার মতো. কিছু কিছু গ্রিন অ্যাপেলের সাথেও দেখবে যে ইয়েলোর মতো আছে অ্যাপেল, তাই না? সো এটা হচ্ছে কি বললো, লাইক ইউ তোমার মতো. তাহলে অ্যাপেলের কি হলো, রেড কালার আছে, গ্রিন কালার আছে এবং ইয়েলো কালার আছে. When people eat me, it makes a crunchy sound. Crunchy মানে হচ্ছে কুরকুরে, মুরমুরে, হ্যাঁ মানে জাস্ট কুরকুরে একটা crunchy sound. That's because I am hard. আচ্ছা এই দুইটা লাইন কে বলেছে, কে বলতে পারবে? Banana or apple? যে apple. Apple বলো. কি বললো? যে when people eat me, it makes a crunchy sound. যখন people আমাকে খায় তখন এটা কি তৈরি করে, ক্রাঞ্চি সাউন্ড তৈরি করে, তাই না? বিকজ আই এম হার্ড, কারণ আমি হার্ড শক্ত. দ্য ব্যানানা সেড, হোয়েন পিপল ইট মি ইট ডাজন্ট মেক এনি সাউন্ড. যখন পিপল আমাকে খায়, তখন ব্যানানা বলল, পিপল যখন আমাকে খায়, মানুষ যখন আমাকে খায়, এটা কোনো সাউন্ড তৈরি করে না. কারণ কি? রিজনটা হচ্ছে দ্যাটস বিকজ আই এম সফট. That's because I am soft. We are both fruits. We both taste nice. And we are both healthy foods. তাহলে এই জিনিসগুলো হচ্ছে মিল আছে. Save the apple and the banana together. তাহলে অ্যাপেল এবং ব্যানানার মধ্যে কি কি মিল আছে? Fruits, দুইটাই fruits. এটা খাবারটা অনেক মজা, হ্যাঁ fruits গুলো মজা, tasty, nice. এবং it is also healthy foods. আরেকটা মিল আছে, কে বলতে পারবে? এটা আগে বলা আছে. কিসের সাথে মিল আছে আয়েশা বলো? কালার. কালার, কালার না বলবো, কালার. কালার না, চারটা জিনিসই মিল আছে, ফ্রুটস, টেস্ট নাইস, হেলদি ফুডস এন্ড কালার. ওকে, সো আশা করি আমরা বুঝতে পেরেছি. আমি একটু রিডিংটা শুনতে চাচ্ছি. মারিয়া এন্ড আয়েশা আগে বলো একসাথে, দেখবো দুইজনের মধ্যে কে ফার্স্ট হয়. And the banana We are both fruits, we both taste nice, and we are both healthy foods. Say the apple and the banana together. Okay, Aisha hoche first. মারিয়া একটু স্লো বলেছে, সো আমাদের রিডিংটা কিন্তু বেশি বেশি করে পড়তে হবে. জাওয়াদ এন্ড তাসমিম তানহা দুইজনের মধ্যে দেখবো কে ফার্স্ট. One day and the apple
apple and the banana. One day an apple said to a banana, you are shaped like Zawa a start koro. Zawa start. MD Zawa. Do you need ekshate poro? An apple said to the banana said, yes, I know. And I am also the same color as the moon. The apple said, I am bright red. Some of my family are green and some are yellow like you. When people eat meat, makes a crunchy sound. That's because I'm hard. The banana said, when people eat meat, doesn't make any sound. That's become awesome. We are both fruits. We both taste nice and we're both healthy, said the apple and banana to. Okay, Zawad first. That's the name. Acha, Zawad the naam to likhi. Zawad, no? Okay, tale duijon pelam first. Acha. Thank you. So now everyone do this question and the question. There are four questions. Just write down in your copy. Druto kori. Thik ache? Time diye dichi. Now it is 9:45. You have to complete 5 minute dibo. So long, ma. 5 minute lagbe na. 4 minutes hole ho jabe. Acha, 4 minute dilam, ha. 49 er modhe complete korte hobe. Quick. Which fruit is shaped like the moon? Kon fruit ta moon er moto shaped? Which fruit can be red, green or yellow? Kon fruit ta hoche red, green ebong yellow? Why do apples make a crunchy sound when you eat them? Keno apple er crunchy sound hoy jokhon tumi khabar apple ta khao? What is the same about apples and bananas? Apple ebong banana er modhe same ki ki? You have only 2 minutes left. So quick writing. Miss, I have finished. Okay, those who finished, you have to read question and answer. Question ta kibhabe koreche, amaderke question ta learn korte hobe ebong answer also. Okay, Priyondi, on your video tumi ki acho na porikha dicho bujha jacche na to. আমরা প্রতি ক্লাসে ছোট ছোট করে পরীক্ষা নেই, ঠিক আছে আয়েশা ফ্রেন্ড? দিস ইজ গুড? ইয়েস মিস। ওকে, প্রিয়ন্তি লিখে ফেলি, কুইক ডান। ইয়োর টাইম ইজ ফিনিশড। ওকে, সো টাইমস আপ। সো প্রথমটা বলবে প্রিয়ন্তি, নাম্বার ওয়ান। Which fruit is shaped like the moon? Priyanti, bolo.
Very good. এবার question answer দুইটাই আমাকে বলো, নিজেই question বলে answer বলো. Which fruit is shaped like the moon? Banana is shaped like the moon. আচ্ছা এবার আরেকটু ভালো করে বলো, আগের চেয়ে ভালো, better. Which fruit is shaped like the moon? Banana is shaped like the moon. Okay, now Tasmim Tanha, number two. First read question, then answer. Which fruit can be red, green, or yellow color? Apples have red, green, and yellow color. আচ্ছা অ্যাপেল হ্যাভ দরকার নাই, আমরা হুইচ ফ্রুটের জায়গায় কোশ্চেন, কিন্তু কোশ্চেন থেকে আমরা কিন্তু 90-80% অ্যানসার নিতে পারি. সো হুইচ ফ্রুটের জায়গায় আমরা শুধু কি দিয়ে দিব, ব্যানা অ্যাপেল. অ্যাপেল ক্যান বি রেড গ্রিন অর ইয়েলো, ক্লিয়ার? আর কিছু চেঞ্জ করতে হবে না, অ্যাপেল ক্যান বি রেড গ্রিন অর ইয়েলো. ওকে নাও আয়েশা আফরিন, নাম্বার থ্রি. Why do apples make a crunchy sound when you eat them? Apples are hard, that's why they make a crunchy sound when we eat them. Excellent. আমরা যদি বলি because apples are hard, very simple, no? কারণ apple hard দেখেই তো crunchy sound হয়, clear? Okay, now Maria, number four. What is the sound? Same about apple and banana. Apples and bananas. They are both fruits, tasty and healthy food. Okay. And you can say both their color also same. Yes. You can answer to me, Dini. I'm going to add korte pari. And also their color, both colors are same. Okay. Bujhte perechi tahole? কারো কোনো প্রবলেম আছে কোশ্চেন আনসারে? ডু ইউ হ্যাভ এনি প্রবলেম প্রিয়ন্তি, জাওয়াদ? জাওয়াদ ডু ইউ হ্যাভ এনি প্রবলেম? নো মিস. ওকে. নো মিস, আই ডোন্ট হ্যাভ নো প্রবলেম. আই ডোন্ট হ্যাভ প্রবলেম. আচ্ছা. এনি প্রবলেম? আই ডোন্ট হ্যাভ এনি প্রবলেম অর আই হ্যাভেন্ট এনি প্রবলেম. ওকে. সো এবার আমরা যেটা করব, আজকে একটু কনজুগেশন ভার্ব গুলো বেশি এসে দিয়েছি, সবাই খাতা কলম রেখে দেই, আগে স্টপ ইওর কপি, কলম রেখে দেই, সাথে সাথে আমরা পড়ব, কোরাস করে পড়ব, আর এটা হোমওয়ার্ক থাকবে, বাসায় লিখবে, ঠিক আছে? এখন আমরা লিখব না, লিখে রাখো এইচ ডাব্লিউ. মিস, ক্যান আই অফ মাই ভিডিও? ওয়াই মিস? দেয়ার ইজ problem, some problem. আচ্ছা আমরা কোরাস করে পড়ি না এখন, এখন ভিডিও বন্ধ করা যাবে না. হ্যাঁ আচ্ছা এবার দেখি কনজুগেশন অফ ভার্ব আমরা তিনবার করে পড়ব, সবাই সাউন্ড বন্ধ থাকবে, জোরে জোরে তিনবার করে পড়ব. কালেক্ট, সংগ্রহ করা, উইথ বাংলা, বাংলা সহ পড়ব. কালেক্ট, সংগ্রহ করা, কালেক্টেড, কালেক্টস, কালেক্টিং. কালেক্ট, সংগ্রহ করা, কালেক্টেড, কালেক্টস, collecting. Collect, সংগ্রহ করা, collected, collects, collecting. Comment, মন্তব্য করা, commented, comments, commenting. Comment, মন্তব্য করা, commented, comments, commenting. খ হবে. Comment, মন্তব্য করা, commented, comments, commenting. জাওয়াদ, are you reading? Yes, miss. I'm reading. Okay. Compare, compare মানে তুলনা করা. Compare, compares, comparing. Compare, তুলনা করা. Compare, compares, comparing. Compare, তুলনা করা. Compared, compares, comparing. Compel, বাধ্য করা, কোনো কিছুতে বাধ্য করা. Compel, compel, compelled, compels, compelling. Compel, বাধ্য করা. Compelled, compels, compelling. Compel, বাধ্য করা. Compelled, compels, compelling. Compete, compete মানে হচ্ছে প্রতিদ্বন্দ্বিতা করা, প্রতিযোগিতা করি না আমরা, compete, competition অংশগ্রহণ করি না, it's compete, প্রতিদ্বন্দ্বিতা করা. Competed,
competes competing compete protidondita kora competed competes competing compete protidondita kora competed competes competing complain obhijog kora complained complains complaining complain obhijog kora complained complains complaining maria porchona complain obhijog kora complained complains complaining complete shesh kora completed completes completing complete shesh kora completed completes completing complete shesh kora completed completes completing conclude conclude mane shesh kora concluded concludes concluding conclude shesh kora concluded concludes concluding okay ebar tumra shobai sound diye ekbar boro everyone with bangla collect sangraha kora comment kora commented comments commenting compare badh kora compare kora complete kora অভিযোগ করা কমপ্লেন কমপ্লেন প্রতিটা ওয়ার্ড দিয়ে আমরা কি করব একটা করে মেক সেন্টেন্স তৈরি করব ঠিক আছে প্রতিটা ভার্ব দিয়ে আমরা মেক সেন্টেন্স করব ক্লিয়ার এটা অবশ্যই এইচডব্লিউ এটা সবাই আমরা পড়ব ওকে আমি যদি বলি আয়েশা আফরিন খুব পারফেক্টলি পড়ে এই কারণে সে কিন্তু খুব মানে আমরা যা দেই সেটা তো পড়ে পাশাপাশি আরো পড়ে এম আই রাইট আয়েশা Yes, me. Yes. That's why Aisha কিন্তু খুব দ্রুত ইমপ্রুভ করছে সো যারা শুধু ক্লাস করবে আবার ক্লাসে পড়াও পড়বে না তাহলে কিন্তু ইমপ্রুভ করতে পারবে না ঠিক আছে অবশ্যই আমাদের ক্লাসের পড়াটাও কমপ্লিট করতে হবে আবার চাইলে নিজের আগ্রহে আরো কিছু স্টোরি দেখবো ইংলিশ স্টোরি দেখবো তাই না Okay, and also you have to read every day at least 20 minutes. ঠিক আছে আমরা ঘড়ি ধরা 20 মিনিটস এট লিস্ট রিড করব প্রতিদিন তাহলে কিন্তু রিডিংটা আরো ইমপ্রুভ হবে আমি জানি মারিয়া এটা করে না এজন্য রিডিংটা মারিয়ার এখন ইমপ্রুভ হচ্ছে না ঠিক আছে মারিয়া প্রতিদিন 20 মিনিটস করে জাওয়াদ অলসো প্রিয়ন্তি হ্যাঁ তাওসিফ এর গার্ডিয়ান আছে অবশ্যই আপু 20 মিনিটস করে জোরে জোরে রিড করাবে প্রতিদিন এই কাজটা অবশ্যই করতে হবে তাহলে দেখবে যে নিজেদের মধ্যেই যে বলার যে জড়তাটা এটা কমে যাবে ওকে আচ্ছা নাও এভরিওয়ান টেক এ স্ক্রিনশট সবাই একটা স্ক্রিনশট নেই আমরা এটা দেখব ক্লাসে আর একটু কাজ বাকি আছে তারপর এটা দেখব ইংলিশ মোরাল স্টোরিজ অ্যাডভেঞ্চারস অফ টেড এন্ড জোই এই চ্যানেলে যে আমরা আজকে স্টোরিটা হচ্ছে কিড স্টোরি সেভ ওয়াটার আমরা স্টোরির জন্য অনেক কাজ দেই যেরকম স্টোরি যদি ভালো করে আমরা পড়তে পারি স্টোরি আমরা কি করতে পারি স্টোরি লিখতে পারি সাবটাইটেল গুলো আমরা কম্পিটিশন দিয়ে পড়তে পারি যে ওদের লেখাটা খুব দ্রুত পড়ে যায় না ওরা দেখবি ওদের ওরা যখন বলে খুব ফাস্ট বলে সো আমরা ট্রাই করব যে ওদের বলার সাথে সাথে যে না ই ক্যান কমপ্লিট দিস ওকে কিভাবে আমাদের স্টোরি গুলো শিখতে হবে শুধু যে ছবি দেখবো নড়ছে মজা করছে সেটা না শেখার জন্যই আমরা দেখবো ওকে অ্যান্ড দিস ইজ দ্য রিডল দিস ইজ আ রিডল হোয়াট ইজ ইট আমাকে এই চারটা ক্লু না দেখেও বলতে হবে কিন্তু ঠিক আছে আমি রিডেল দেই শুধু মজার জন্য না রিডেল দেই এটাকে আমরা যেন ডিসক্রাইব করতে পারি কোন একটা জিনিস নিয়ে কোন একটা থিং নিয়ে ওকে হোয়াট ইজ ইট এটা কি ইট ইজ লং এটা হয় লম্বা ইউ ইউজ ইট টু রাইট তুমি এটা লিখতে ব্যবহার করো ইউ ক্যান ইউজ ইট টু ড্র তুমি ড্র করতেও ব্যবহার করতে পারো You can't erase it. Erase মানে হচ্ছে মোছা. Like এই যে আমরা বলবো না মুখে বলবো না আমরা চ্যাট বক্সে লিখবো সবাই
quick. Everyone write down in your chat box. আমরা ইরেজ মানে হচ্ছে মুছে ফেলা, এই যে আমি ইরেজ করে ফেললাম তাই না, যে দাগালাম সেগুলো ইরেজ করে ফেললাম। দেখি ফার্স্ট অ্যানসার কে দিয়েছে, আয়শা আফরিন ফার্স্ট, দেন প্রিয়ন্তি সেকেন্ড। অ্যানসারটা লিখতে হবে, হোয়াট ইজ ইট, জাওয়াদ লিখতে হবে, আচ্ছা মারিয়া লিখেছে পেন্সিল। মারিয়া একটু যদি আমরা লাস্টের লাইনটা পড়ি তাহলে কি আসলে পেন্সিল হবে? বলেছে ইউ ক্যান নট ইরেজ ইট, তুমি এটা মুছতে পারো না। তাহলে কি জিনিস আছে যে আমরা মুছতে পারি না, ইরেজ করতে পারি না? মারিয়া নাও ইউ গট ইট আই থিঙ্ক, হোয়াট উইল বি দ্য রাইট অ্যান্সার? জাওয়াদ ভেরি গুড, তাহলে ফার্স্ট হয়েছে আয়শা, সেকেন্ড হয়েছে প্রিয়ন্তি এবং থার্ড হয়েছে জাওয়াদ। মারিয়া ভুল অ্যান্সার লিখেছে, পেন, ভেরি গুড। তার মানে দ্য অ্যান্সার ইজ পেন, তাই না? পেন কিন্তু আমরা ইরেজ করতে পারি না। তাহলে এবার আমরা পেন একটা হাতে নিব, সবাই এভরিওয়ান টেক আ পেন এন্ড পেন সম্পর্কে নিজে থিঙ্ক করে বলো। ইট ইজ লং, ইউ ইউজ ইট টু রাইট, ইউ ক্যান ইউজ ইট টু ড্র, ইউ ক্যান্ট ইরেজ ইট। ঠিক আছে সবাই, এটাকে মুখস্থ আমাকে না দেখে চারজনই বলতে হবে। আগে ফার্স্টে বলবো হোয়াট ইজ ইট, কি বলবো, হোয়াট ইজ ইট? It is long, you use it to write, amra likhte byabohar kori, you can use it to draw, you can't erase it, and it is a pen. Done? So Zawad is writing. Acha likho, but na dekhe bolte hobe, no problem. I have done. Okay, now can I stop the share? Yes, miss. Okay, Aisha Afrin first. বাকিরা আমরা প্র্যাকটিস করব আর বলতে থাকি। ওকে মিস, হোয়াট ইজ ইট? ইট ইজ লং, ইউ ক্যান ইউজ ইট টু রাইট, ইউ ক্যান ইউজ ইট টু ড্র, ইউ ক্যান ইউ ক্যান্ট ইরেজ ইট। হোয়াট ইজ ইট? ইট ইজ আ পেন। ইট ইজ আ পেন, থ্যাংক ইউ, দ্য অ্যানসার ইজ পেন। পেন, ওকে। নাও মারিয়া, হোয়াট ইজ ইট? ইট ইজ লং, দেন ইট we can write it, one second, we write it, we can write it, then we can write, can I use it to write, you can use it to write, কি আমরা ব্যবহার করতে পারি, we can use it to draw, we can't erase it, you can't erase it. So the answer is eraser, pencil. পেন্সিল না ইরেজার না, খেয়াল করে হাতে কি, পেন, পেন, ভেরি গুড। নাও প্রিয়ন্তি, আজকে এই ধাঁধাটা সবাই ধরবে, হ্যাঁ, আব্বুকে ধরবে, মাকে ধরবে, বাসায় যেই আছে কলম আগে দেখায়, কলম দেখে দেখে যদি বলো ইট ইজ লং, ইউ ক্যান ইউজ ইট টু রাইট, ইউ ক্যান ইউজ ইট টু ড্র, ইউ ক্যান্ট ইরেজ ইট, সো আমরা কলমটা পিছনে রাখবো, ঠিক আছে? নাও প্রিয়ন্তি, it is long, we can use it to write, we can use it to draw, we can't erase it, what is it? It is pen. It is pen. Okay, now MD Zawad. Yes, ma'am. It is long, we use it, it is long, you use it on, if you use it to write, you cannot erase it, it is a pen, it is a pen. Ekta clue mone hoy, you can use it to draw, no? Acha, very good. Now Tasmim Tanha, it is long, we can use it for we can use it to write, we can use it to draw, we cannot erase it, it is a pen. Okay, very good, thank you. So আজকে এটা সবাই আমরা ধরব, ঠিক আছে? বাসায় যত মানুষই আছে সবাইকে আমরা এই এটা ধরে ধরে ইউজ টু হব, তাহলে আমরা বুঝবো যে ইংলিশে যেন আমরা কনভারসেশন করতে পারি, ওকে? আচ্ছা, আমরা বিদায় নিব, কিন্তু আমরা স্টোরি দেখা ছাড়া কেউ যাব না, কেউ যদি স্টোরি দেখা ছাড়া যাও আমি ধরে নিব
পরবর্তী ক্লাসে তাকে আমি ঢুকতে দিব না, ঠিক আছে? মিস আমার মোবাইলে চার্জ শেষ। আচ্ছা চার্জ শেষ 1% আছে। 1% আল্লাহ আল্লাহ করো, দেখবে যে 6 মিনিটের স্টোরি দেখতে পারবে। ওকে তারপরে যাব না আমরা। ওকে আর এটা আমরা খেয়াল রাখবো যে আমার সকাল 9টায় যেহেতু ক্লাস, আমি সকাল রাত্রি আমি এটাকে চার্জ দিয়ে রাখবো। হ্যাঁ আমাদের লাইফের আগে প্রি প্ল্যান করতে হবে সবকিছু নিয়ে। ওকে সো থ্যাংক ইউ এভরিওয়ান, দিস ইজ অল ফর টুডে। ডিড ইউ এনজয় দ্য ক্লাস এন্ড ডিড ইউ লার্ন মেনি থিংস, মেনি ইম্পর্টেন্ট? Yes. Okay, so thank you everyone. I love